আসসালামু আলাইকুম। আমার হাতে একটি কুলিং ফ্যান আছে যেটা মোবাইলের কাজের জন্য খুবই উপকারী। সেটা আজকে রিভিউ আপনাদেরকে দেখাবো। এটা পারফরমেন্স কীরকম সেটাও দেখাবো। এটার ভিতরে আপনি খুললে দেখতে পারবেন যেটার ভিতরে কী কী আছে। একটি ছোটোখাটো একটি বক্সের মতন, মূলত এটা একটা ফ্যান, আসলে বক্স না। এটার ভিতরে একটা টাইপ সি পিন আছে আর একটা বাটন আছে। এই বাটনটা দুইটা কাজ করা হয়, একটা নর্মাল স্পিড, একটা হচ্ছে হাই স্পিড। এটা চালাতে গেলে অবশ্যই আপনার চার্জার লাগবে, টাইপ সি চার্জার লাগবে। টাইপ সি চার্জার চালাতে পারবেন এটা অবশ্যই। এটা আপনারা মনে করবেন না যে এটা রিচার্জেবল, এটা রিচার্জেবল না, এটা অনলি চার্জিংয়ের মাধ্যমে এটা চলে। যখন এটাতে আপনি কাজ করবেন তখন এটা অন করার সময় চার্জার লাগাতে হবে, অন্যথায় এটা চলবে না। এখন দেখেন আমার হাতে একটা রজন আছে, আমি দেখেন রজনটা উঠে দিচ্ছি, আমার দোয়াটা কী পরিমাণ সে টানতেছে। এবার বোঝেন এই দোয়াটা যদি আমাদের নাকে দিয়ে যাইতো আমরা কি সুস্থ থাকতে পারতাম? হয়তো বা আমরা সাময়িক জন্য সুস্থ, কিন্তু এটা পরবর্তী একটা সময়ের জন্য আমাদের বিশাল ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল। সো আসুন আসলে এই প্রোডাক্টটা সবাই মিলে ব্যবহার করি, যারা মোবাইল সার্ভিসিং, মোবাইল রিপেয়ার করি আমরা সবাই, বা যারা ইলেকট্রিক কাজও করি তারাও চাইলে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারে। আর এই প্রোডাক্টটা খুবই হেল্পফুল, আসলে অনেকে নিজের জন্য অনেক সেফটি। আসলে আমি অনেক দিন ধরে এই প্রোডাক্টটা খুঁজছিলাম, অবশেষে পেলাম, যার জন্য আমি এটা নিয়ে আসছি মার্কেট থেকে কিনে। প্রোডাক্টটার নাম উপরে দেখতেছেন T2ULL টুল, মানে এই প্রোডাক্টটার নাম হচ্ছে এটা। আর এটা চাইনিজ একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা খুবই ভালো মানের। এখন দেখতেছেন এই যে আমি ব্যাটারি কাছ থেকে যখন আমি এটা ফ্যানটা ছাড়ছি, দুয়ারটা উঠাইতেছি, দেখছেন কীভাবে টানতেছে। জিনিসটা খুবই অনেক সুন্দর, মানে আমার কাছে দেখে এত ভালো লাগছে। এটা আপনি দেখতে পারতেছেন যখন আমি তাতালটা যখন আমি রজন থেকে চুপাই দিকে আনি, ব্যাটারি মাঝখানে আনি, সে এখান থেকে দুয়ারটা টান দিয়ে নিয়ে যায়। এবার বুঝতে পারছেন জিনিসটা কতটা মানে কার্যকারী এটা। আমি তো প্রথম দেখে মনে করছিলাম এটা ছোটো একটা জিনিস, এটা আসলে কী এমন এটা কার্যকারিতা ক্ষমতা থাকবে, এটা কী এমন মানে দুয়া টানতে পারবে। সো জিনিসটা আমার প্রথমে অবস্থা আমার দেখে মানে একটা ভুল ধারণা হয়েছিল। যাই হোক, এটা এখন ব্যবহারের পরে আমার ভুল ধারণাটা চলে গেছে। আপনারা দেখতেই পারতেছেন ফ্যানটা অলরেডি মানে সাদা হয়ে গেছে ফ্রন্ট সাইডটা, আর ব্যাক সাইডটা দিয়ে তো দুয়াটা বের করে ফেলে, সামনের সাইড দিয়ে দুয়াটা টানে আর ব্যাক সাইড দিয়ে দুয়াটা বের করে ফেলে। অল্প কিছুক্ষণ আমি চালাইছি, আমার ফ্যানটা কেমন সাদা হয়ে গেছে, সামনের সাইডটা ফ্রন্ট সাইডটা দেখছেন। আর ব্যাক সাইডে তো তেমন একটা সাদা হয় না, কারণ এই দুয়াটা সম্পূর্ণ সামনের সাইডে আটকে রাখে আর দুয়াটা এখান থেকে সে বাইট করে ফেলে তাতাল থেকে টেনে। এটা যদি আপনারা ব্যবহার না করে থাকেন, অবশ্যই সবাই যারা মোবাইলের কাজ দীর্ঘদিন ধরে করতেছেন তাদের নিজের সেফটির জন্য হলেও এই প্রোডাক্টটা কিনবেন আশা করি। রাখি, আসসালামু আলাইকুম।